আমি তো তোমার মুখে হাসি দেখতে চাই বৌদি। তুমি মুখ কুমড়ো করে থাকলে আমার চেয়ে কিছুই ভালো লাগে না। থাকুই তো, তারা যখন বাড়িতে থাকে না তখন তোমাকে দেখে মনে হয় তুমি তোমার তুমি যেন একটা হিসেবের অঙ্কটা হইল না। আমার বউ মানে আমার বিয়ে করার স্ত্রী আমাকে মোটেই ভালোবাসবে না। খুব ভালোভাবে বলবো এমনি করে কমর বেঁধে মেয়েদের ঝগড়া করতে জুড়ে কি ভাবছি আমার জানাশোনা একটা মেয়ে আছে। মেয়ে কি নাম? আমি কি তাই কখনো পারি? আমার মাথার উপরে গার্জেন আছে নাকি? তোমার মেয়েকে তো আমি দেখতে যাবো আর আমার পছন্দ মতো মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। না বলবো না কথা আরে আরে তোমার সাথে আরে তোমার মায়া শুধু নেব না বলবো আরে আরে তোমার আশীর্বাদ করি বাৎস তোমার মনোবাঞ্ছা পূর্ণ। আমাকে ভাব দিয়ে তোরা হাসির মেলা বসেছিস। এবারেই তো আসল মেলাটা জমবে দাদা। শিবহীন যজ্ঞের সার্থকতা কোথায়? কি বলি আমি ঠিক বলিনি? আলো এসে গেছে, আবার অন্ধকারকে চলে যেতেই হবে। অতএব অন্ধকারের ভাইটি আমার জানে দাদা তার বিয়ে হলে তাই অস্থির হয়ে উঠেছে। এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানো কবিতা? এই স্বপ্ন না সত্যি? জানো কবিতা, আমার মাঝে মাঝে মনে হয় আমি বোধহয় স্বপ্ন দেখছি। আমার এই জীবনের সুখ, জীবনের এই আনন্দ, এই আমার খবরের শৈলত সবকিছু এগুলো হয়ে যাবে না তো? কবিতা কিন্তু আমি যে কিছুই বলতে পারি না। শুধু তুমি এটুকু চিনে রেখো, একটা ভয় আমাকে সবসাথে মুক্ত করতে পারি না, বলতে পারবো না। আমি তোমাকে কোনো কথা বলতে পারবো না কবিতা। আজ আমার খুঁজে কেউ এসেছিল কবিতা? মানে কত লোকে যে কত লোকের খুঁজে বেড়ায়। আচ্ছা কবিতা, এমনও তো হতে পারে তোমার স্বামীকে তুমি যা ভাবো সেটা নয়, কোন অসৎ মানুষের পাল্লায় পড়ে আমিও হয়তো অসৎ হয়ে গেছি। আমার খেয়াল পরকালের দেবতা তোমার উপরে বিশ্বাস না রাখলে আমাকে কি নরকগামী হতে হবে গো? একটা অসহ্য যন্ত্রণা আমাকে দিবারাত্রি কুড়ে কুড়ে খাচ্ছে। আমি কি করলাম? আমি কি করলাম? আমি কি করলাম? ঠিকই বলছি কবিতা, এই সত্যটা যদি তুমি জানো তাহলে তুমি আমার কাছে ঘেন্ডাল মুখ ফিরিয়ে নেবে। আর শুধু তুমি কেন হয়তো আমার ছায়া কোনোদিনও মারাবে না। পরাজয় আমি যে আর সহ্য করতে পারবো না। আমাকে ছেড়ে তুমি কোনোদিনও চলে যাবে
তাহলে তো কবিতা বলো না বলো না বলো না তো সত্যি তুমি আমাকে ছেড়ে ওকে তুমি চুপ করবে তুমি আমি আমি তোমাকে কথা দিচ্ছি আমি কোনোদিন তোমাকে কোথাও যাবো না তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না সত্যি বলছো কবিতা সত্যি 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 বুক থেকে আমার পাশার ভার রয়ে গেল কবিতা জানো কবিতা পরের চাকরিটা পাকা হলে এই বস্তি ছেড়ে আমরা চলে যাব অনেক দূরে ছায়া ঘেরা মাঠ ভর্তি সবুজ ঘাস সেখানে প্রতিনিয়তই আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকে আর বুকের জল হাসির প্যাক প্যাক ডাক সেবারে আমরা নতুন করে আমরা ঘর বাঁধবো